ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স টু মাই চ্যানেল আহারের বাহার বাঙালি রান্নাঘর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো। আজকে আমি শোল মাছের কালিয়া রান্না করবো অন্যরকমভাবে। চলো রান্নাটা শুরু করে দিই। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। শোল মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। লবণ হলুদ মেখে নিই ভালো করে। মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, চলো তুলে নিই। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। আমি মাথা লেজাও নিয়ে নিয়েছি, তোমরা চাইলে মাথা লেজা বাদ দিয়ে দিতে পারো। তেলের মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, সাদা জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এবারে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা দিয়ে দিচ্ছি, ধনে বাটা দিয়ে দিচ্ছি। চলো খুব ভালোভাবে কষিয়ে নিই। টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। চলো খুব ভালোভাবে কষিয়ে নিই সমস্ত মশলাটাই দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তবু চলো আরেকটু সময় কষিয়ে নিই। মাছের কালিয়া তো অনেকভাবেই খেয়েছো, একবার এইভাবে করে খেয়ে দেখো কেমন লাগে। আশা করি সবারই ভীষণই ভালো লাগবে। কষানোটা প্রায় হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। চলো জলটা ফুটে আসার অপেক্ষা। ঝোলটা ফুটে এসছে, ভেজে নেওয়া মাছগুলো সব দিয়ে দেবো। চলো আর খানিকক্ষণ ফুটিয়ে নিই। এবারে আমি এর মধ্যে কয়েক দানা চিনি ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নইলে স্কিপ করে যেও। এবারে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে। রান্নাটা খুব ভালোভাবে হয়ে গেছে শোল মাছের কালিয়া। চলো নামিয়ে নিই। তোমরা এভাবে বাড়িতে করে খেও, আশা করি ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা। অন্যদিন ফিরে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। চলো টাটা।